contact people is more in a family, Italy and Spain. UK, we don't know. I think there is some region is there, but definitely African black are affected more in USA, so the fatality rate is high in USA. Coronavirus cases global around right now, aajke sokal porjonto about 94 lakh, aajke sokal porjonto 12ta porjonto death around 5 lakh, 1,22,000 around, and death 1,600 about. That was the story of very panic and very bad, but this is the slide shows that some hope. Recovered 5 lakh, 51 lakh, active case is 38 lakh. There is hope is that the mild condition is 98% and only 2% is serious critically ill patient. And death rate is initially it was up to 23%. I saw that up to 24% is there. Right now only 8 to 9% death rate is gradually decreasing. I think there is so much reason. There is immunity is elevated of the people. Herd immunity is gradually growing. There is multiple factor to reduce the death rate and critical serious ill patient rate. This ill patient rate was around 8 to 9% initial point. Now it is 2%, and death rate is also reduced. So that is all about the statistics and epidemiology. Now we gradually entering the our subject and our clinical topic. Cardiovascular comorbidity is very important. Very beginning, I observed the death rate when flora declared they had. First 3 or 4 deaths, I observed that all are the standing patient. First patient was 2 to 10, second patient was still the highest in the part of comorbidities, chronic respiratory disease, hypertension, and also pre-existing other disease. The variation in the chain reaction is RT-PCR role. Like I'm going to say false positive, false negative, all we know. So I don't like to discuss this. False negative is lowest is 25% in third day. It depends upon the time of sampling is very important. Now all of you know, we enter into the nose or mouth, and it is colonized in the oropharynx and nasopharynx 3 or 4 days. So after contact or in the mild initial symptom of the first day, that means 3 to 4 days, if affected, after affected 3 to 4 days, they remain in the nasopharynx, then it goes down. So 3 to 4 days, if reference of our sample collection is good, so positivity will be increased. If the reference for sample collection is not good, so the pulse negative will increase from 20 to other percentage. Cardiovascular health worker and health system during the COVID era. Patient with pre-existing cardiovascular disease appear to have worse outcome. All of you know, CV complication include biomarker elevation, myocarditis, heart failure. All of you know, venous thrombolism. It is the summary. Therapies under investigation of COVID may have significant drug-drug interaction. We keep in mind which drug will apply or not. Healthcare workers and health system should take a measure to ensure safety, providing high quality care to the COVID. COVID-19 and CBD. All of you know, COVID-19 illness is primarily, it was respiratory disease. There is a liaison between this and prognosis of the other disease. All of you know this slide also a lot of time used that, but being a
পার্সন বিলংস টু কার্ডিওলজি এগেন উইথ রিকাভাচুলেট অ্যারিথমিয়া পার্টিকুলারলি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ইজ দ্য হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি মায়োকার্ডিয়াল ইঞ্জুরি অ্যাকুট এমআই মায়োকার্ডাইটিস পেরিকার্ডাইটিস পেরিকার্ডাল ইভিশন উইথ টেম্পোনেট অর উইদাউট টেম্পোনেট অ্যান্ড পালমোনারি এম্বোলিজম দিস ইজ অলসো কার্ডিও পালমোনারি ডিজিজ সো ইটস অলসো ইনক্লুড দ্য কার্ডিওলজি কার্ডিয়াক ইনসাল্ট ইম্পর্টেন্ট ইস্যু হাউ ইট ইস কার্ডিয়াক ইনসাল্ট মায়োকার্ডিয়াল ইঞ্জুরি ই মে হ্যাপেন রাইজ অ্যান্ড ফল অফ টোপোনেন্ট অ্যাকুট মায়োকার্ডিয়াল ইঞ্জুরি অ্যান্ড ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া অ্যাকুট মায়োকার্ডিয়াল ইনফেকশন হোদার ইট ফুলফিল অর নট সো প্রিভিয়াস হেলদি পার্সন নো নো কার্ডিওভাসকুলার ডিজিজ প্রি এক্সিস্টিং করোনারি আর্টারি ডিজিজ অ্যান্ড অলসো আদার ডিজিজ ডিগ্রি অফ ইনসাল্ট মে মাইল্ড টু সিভিয়ার ক্লিনিক্যালি মে বি আর সিমটোমেটিক অর সিভিয়ার সিমটোমেটিক সো প্রি এক্সিস্টিং করোনারি আর্টারি ডিজিজ অ্যান্ড আদার হার্ট ডিজিজ শুড বি কিপ ইন মাইন্ড হোয়েন উই ডিল দ্য ইন দিস এরা পার্টিকুলারলি সাসপেক্টেড কোভিড সিমটম দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট লাইক এসিএস হাউ ইটস হ্যাপেন দ্য এমআই ইজ দ্য টু টাইপ in COVID patient, spontaneous rupture of the plaque and also demand and supply imbalance type 2. But the incidence is type 1 is high, then incidence of 2, type 2, because heart rate and any arrhythmia may produce myocardial injury, so troponin mildly high, like this type 2 MI. But type 1 is the most chance to develop, not only the plaque rupture, also thrombosis also produce the total occlusion and produce MI. So does clinical presentation help in diagnosis? Certainly, but common symptom of ACS chest pain, breathlessness may overlap the COVID-19. So may keep in mind that it may overlap with the COVID. So clinical diagnosis of ACS, that means STEMI, in fact, may be challenging. So what we do? So should have a threshold of diagnosis of ACS hospitalized COVID patient, COVID-19, especially when severe, predisposed to severe complication, including ACS. Diagnosis is not straightforward. Elevation of cardiac myomyocard is not enough for diagnosis of MI, because all of we know that it may produce myocarditis or some degree of myocardial injury that does not fulfill elevated troponin will be there, but does not fulfill the criteria of MI type 1. Here is the graph. The definitely there is the relation between troponin I and injury. 5 to 25% in hospital patient, more common in ICU. ERDS and correlate with the severity of the disease. Prevalence of incremental biomarker and in COVID era. So there is incremental relationship between myocardial severity of the myocardial damage and troponin I level. What is the significant cardiac troponin in COVID-19? Troponin I is a quantitative marker of the myocardial injury, elevated troponin I indicate myocardial injury or infarction, degree of elevation is the matter. This is also important, mild mark elevation is also correlated with the myocarditis and also in all disease of COVID patient may get some degree of cardiac troponin elevated, but even then shock patient. So when all the MI, it is not still doubted. So type 2 is not common unless pre-existing coronary artery disease, but type 2 is only a less common, very is the probability, common probability. But eta hote pare troponin I bere into unless it's pre-existing coronary artery disease, there is no chance of. How to diagnose? Concentration of fissure, amra je gula jani, ECG correlation, cardiac myomyocard and ancillary. That means echocardiography could be point of care at the place of point of care. We focus the echocardiography and show the wall motion abnormality. Even then, BNP and NT troponin and CT coronary angiogram is also play important role in cardiac MRI. Though this facility is not available in our setting right now, we also can we only can use the echocardiography safely, very safely. There is a criteria to do echocardiography in COVID patient. What is the ST elevation? How we can use the ST elevation? There is also some dilemma to evaluate the ST elevation in COVID era.
open indicate the acute STEMI if accompanied with significant range of troponin in acute PI. Disease changes are usually typical of acute STEMI as a non-COVID condition and always indicative of inter-territory change of ST elevation, we must consider in CCU whether it is acute pericarditis. Because if we thrombolize the patient, it will be detrimental in acute pericarditis. But if not thrombolize, it will be it will also be detrimental for STEMI. Coronary angiography gold standard, risk of disease transmission is high, predictive of cath lab preferable, full infection protection should be needed, should only be done in primary PCI of STEMI or early invasive strategy non-STEMI. এখানে question আসবে যে আমরা শুধু STEMI ক্ষেত্রেই কি primary PCI করব, non-STEMI কি important না? আমাদের non-STEMI একটা very high risk category, all of you know that there is 4 or 5 parameter to determine the very high risk non-STEMI which needs only strategy only two. So UPCI we must entitle, we want to do non-STEMI patient in principle. So keeping in these two strategy set up acute screen acute sir screen then I'm right বলতে চাচ্ছি না মানে থ্রম্বোলাইটিক আর স্ট্রেপটোকোকাস এই দুটো আমরা একটু দেখে নিই যে কোনটা ভালো হবে দ্য অবজেক্টিভ স্ট্র্যাটেজি টু কম্পেয়ার আমরা অল অফ ইউ নো দ্যাট দ্য ডিরেক্টিভ প্লেস ইজ বেটার দ্যান স্ট্রেপটোকোকাস এটা আমাদের বলার কিছু নাই কারণ দামও বেশি এটা থার্ড জেনারেশন এটা ফার্স্ট জেনারেশন বলে আমাদের নো কোশ্চেন অফ বেনিফিট মোর বেনিফিট ইন হুইচ ওয়ান উই ক্যান নট উই আর শিওর অ্যাবাউট দ্য ডিরেক্টিভ প্লেস ইজ গুড অ্যান্ড অল সাইব ডোজ ইজ ইজি ইন্ট্রোডাকশন ইজ অলসো ইজি ইভেন দেন নট নো নিড টু মনিটর এভরিথিং উই নো উই ক্যান অনলি ব্লাস্ট ডোজ ইউজ করতে পারি general guidelines about the COVID era, nearby treatment facility encourage MI patient to seek and receive medical management at the nearest medical hospital, minimizing the patient transfer. Safe protection we should consider. Thrombolysis is fast, we keep mind, but there is some still not unified because we consider the risk benefit, whether there is chance of thrombolytic failure or not. Even then we can give thrombolytic. But if failed, then ready to primary angioplasty. And designated transfer facilities there or not. And remote consultation, encourage cardiology to remote medical consultation and guide the treatment of AMI. A facility nowadays are upcoming and highlighted in the era of COVID. STEMI, thrombolytic. With confirmed COVID, strict isolation should immediately and thrombolytic contraindication is if not there, should be evaluated. And patient without thrombolytic contraindication should first start intervention thrombolytic designated medical institute of that means COVID positive patient, tarathari test korte hobe thrombolytic. This is the flowchart, all of you know, that is the alternative for COVID-19 era, 80% COVID infection sir, has assumed. It's like the answer, it is. এটা বলতে চাচ্ছি যে অল্টারনেটিভ কজ কনসিডার করতে হবে মানে দ্যাট মিনস আমাদের কন্ট্রাইন্ডিকেটেড আছে কিনা থ্রম্বোলাইটিকের এবং কোভিড সম্বন্ধে জানতে হবে তারপরে আমরা আমরা থ্রম্বোলাইটিক করব এবং যা
ঘুরে আসলাম, ওটাই করবো আর কি। এই ইভেন্ট এলিভেশন হলে আমাদের অল্টারনেটিভ ডায়াগনোসিস মাথায় রেখে এক্সক্লুড করবো, দেন উই গো থ্রো দ্য থ্রম্বোলাইটিক অর প্রাইমারি পিসিআই, উই কনসিডার দ্য প্রাইমারি পিসিআই ইন সাব সাম সাব সেল ইস পেশেন্টস ইজ ক্লিনিক্যালি হার্ট ফেলার অনগোয়িং চেস্ট পেন শখে আছে অ্যাজ ওয়েল অ্যাজ কোভিড, আমরা এক্সপ্লেন করবো পেশেন্টকে যে মর্টালিটি রেট হাই এই, তারপর যদি কনভিন্স হয় তাহলে প্রাইমারি পিছিয়ে যাবো, তাহলে থ্রম্বোলাইটিকেই আমরা থাকবো, থ্রম্বোলাইটিকেই থাকবো, থ্রম্বোলাইটিক ফেল করলে তারপরে আমরা প্রাইমারি পিছিয়ে যাবো। দ্য পারফিউশন ইজ ডামিং কোভিড পেশেন্ট 80% কোভিড ইনফেকশন আর অ্যাসিমটোমেটিক, এক্সপার্ট ডিলিং উইথ কোভিড 19 ইন চায়না রিকমেন্ডেড ফিব্রিলারি থেরাপি, চায়নাতে একটা স্টাডি আছে ফিব্রিলারি থেরাপি তারা রিকমেন্ডেড করে গেছে, দেন ওভার প্রাইমারি পিছিয়ে। কালেকটিভলি উই ফিল দিস দ্য রিজনেবল কনসিডারেশন ফর দ্য বেস্ট কম্পারিজন ফ্রম রিপারফিউশন, এসব বিভিন্ন বলছে দেয়ার ইজ লট অফ অ্যাডভান্টেজ ইন থ্রম্বোলাইটিক ডিলে ইন দ্য কোভিড 19 এরা অ্যারাইজ ইভেন several step of primary PCI is very difficult to take in the including primary protection cardiac catheter dedicated all the place at the hospital, there is only one cath lab, there is no scope to do dedicated primary PCI COVID also considering the all things and time mentioned door to balloon time 1 hour maintained is very difficult, all staff wearing PP and taking protection it may cross 1 hour in the era of COVID, so context it is very time of the for thrombolytic therapy still I think so care path of myocardial infarction I did not like to go detail because everything already I have discussed, there is the dedicated COVID cath lab is there, non-COVID cath lab it is not possible, so dedicated COVID cath lab is only deal the STEMI and non-STEMI of severe very high risk patient, this is the STEMI emergency department failed STEMI STEMI field and STEMI with referral hospital jekhane refer kora hoyeche, we think again the pulmonary class PCI and primary PCI only those cases positive and probable case and discuss transfer to the other hospital jekhane facility ase primary PCI shekhane amra transfer korte pari, so nowadays the common theme is pharmaco invasive is a good strategy, pharmaco invasive thrombolytic followed by primary PCI where there is a capacity there is a dedicated cath lab is there, so we know the pulmonary therapy is three type first generation, second generation, third generation, distinctive place, first generation, streptokinase. Mechanism of action we know that is the plasminogen, it is the attractive place, then plasmin, competitive plasmin, plasmin inhibit the fibrin, fibrin clot, and fibrin degradation product. All of we know the dose of the attractive place. এখানে আমি একটা কথা বলতে চাই যে এই যে এই ডোজটা আমাদের জন্য অ্যাপ্রুভমেন্ট 6 or 7 ml, এটা 10 ml হয়ে গেলে আমরা 10 ml রাখবো না, আমি নিজে দুটা পুশ করেছি আমার ল্যাবে ডে, আমি শুধু দেখার জন্য দেখতে যাই, দেখছি 10 ml সিরিঞ্জে থাকলে 10 ml পুশ হয়ে যায়, তাহলে কিন্তু ব্লিডিং চান্স ভেরি হাই, ব্লিডিং এর জন্যে আমার ওয়েট অনুযায়ী যতটুকু হবে 60 to 70 kg আমরা মনে করি 7 ml, 10 ml থেকে 3 ml বিফোর পুশিং আমরা পেলে নিই, কারণ যখন আমরা পুশ করি তখন আমরা একটু নার্ভাস থাকি, পুরা পিস্টন পুশ হয়ে 3 ml ফেলে নিয়ে টোটালটা পুশ করো, এই দেখতে দেখতে 10 ml পুরোটাই চলে যাবে, এটা কিন্তু এটা আমার একটা লার্নিং লেসন, আমি 10 ml দিয়ে দিচ্ছিলাম একদিন পরে স্যার এটা বেটার 3 ml ফেলে নিয়ে আপনার ওয়েট অনুযায়ী 3 ওয়ে দিয়ে দিয়ে ভালো হয়, আর একটা দিয়ে 30 mg ক্লেক্স লো মলিকুলার ওয়েট হেপারিন পুশ করতে হবে 30 mg, ক্লিনিক্যাল ট্রায়াল শোজ দ্য ফার্মাকো ইনভেসিভ ইজ বেটার দ্যান প্রাইমারি পিসিআই, দেয়ার ইজ এ স্টাডি স্টিম স্টাডি শোজ আই ডিড নট লাইক টু গো ডিটেল, দেয়ার ইজ অলসো প্রাইমারি পিসিআই টেক টু প্লেস, প্রাইমারি পিসিআই টেক টু প্লেস দ্য
morbidity and mortality benefit is better pharmacoinvasive invasive. So somalacin is effective as a primary PCR in patient presenting with 3 hours of symptoms who cannot undergo primary PCR within 1 hour medical contact. It is very important lesson to us. যে নাকি ওয়ান আওয়ারের মধ্যে প্রাইমারি পিসিআই করতে পারবে না, যেসব সেন্টার যেসব হসপিটাল তাদের ফার্মাকোইনভেসিভে যাওয়া ভালো, অথবা শুধু ফার্মাকোতে থাকায় ভালো, থ্রম্বোলাইসিস দেওয়াই ভালো এবং সেজ হয়, ইট ইজ গুড। ব্লাড ফ্লো স্টাডির রেজাল্ট আমি যে কত পার্সেন্ট ধরেই নিতে পারি যে tentative flow, STEMI flow will be percentage will be 31%, it is 74%. STEMI 3 flow have been established, it is very high. So, in conclusion of the result of that STEMI study, tentative flow restored blood flow in the infarct related coronary artery is better than streptomy. That means almost around 25% the recanalization rate is very good. Co-therapy এটা যেন কেউ না ভুলে কোনো সময় তাহলে কিন্তু একবারে মানে ক্যাটাস্ট্রফি হবে। অ্যাজ টেন্টি প্লেস হ্যাজ এ হাফ লাইফ, সো ইট সেটা বলছেন এফিবিন বেসিক অ্যান্টিজেন আমরা জানি ক্লাস ওয়ান কন্ডিশন। তারপরে ক্লোপিডোগ্রেল আমরা কিন্তু বলেও যেন শোনা যাচ্ছে, হ্যালো শোনা যাচ্ছে স্যার, শোনা যাচ্ছে স্যার, আচ্ছা বলেও যেন আমরা টেনেটি প্লেস দিয়ে এতে না যাই, টিকা গ্রেরল প্রাসিগ্রেরল না যাই, টেনেটি প্লেস দিলে ডিএপিটি হবে অ্যাসপিরিন অ্যান্ড ক্লোপিডোগ্রেল, ব্লিডিং টেন্ডেন্সি উইল বি ভেরি হাই, ভেরি হাই। এবং এনার্জিপেরন কিন্তু অবশ্যই হসপিটালাইজ টাইমে মিনিমাম 8 দিন অথবা যতদিন হসপিটালে থাকে ডোজে দিতে হবে, হাফ ডোজ দেন 15 মিনিট পর থেকে বিডি ডোজ স্টার্ট হবে, 15 মিনিট আফটার দ্য বিডি ডোজ উইল বি স্টার্টেড। তো ডিএপিটি অ্যাসপিরিন প্লাস এ P2Y2 ইনহিবিটর ইজ প্রিফার্ড ফর 1 ইয়ার্স ফর 1 ইয়ার্স, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, প্রিফারেবলি ক্লোপিডোগ্রেল। এবং এটা আমাদের জানতে হবে যে ভেরি ইম্পর্টেন্ট 30 মিলিগ্রাম লেটার 1 মিলিগ্রাম পার কেজি, দ্যাট মিনস বিডি ডোজ শুরু হলো ম্যাক্সিমাম 8 ডেজ, 4 দিন আমরা রাখলে 4 দিনও দিতে পারি, 5 দিনও দিতে পারি, কিন্তু ম্যাক্সিমাম 8 ডেজ, ইট শুড বি কিপ ইন মাইন্ড, ভেরি ইম্পর্টেন্ট। এটা না দিলে কিন্তু যে কোনো সময় থম্বাস প্যারাডক্সিক্যাল থম্বাসিস হয়, কিন্তু আমরা আমরা 1 মিলিগ্রামই মনে রাখি স্ট্যান্ডার্ড, যে আমাদের আইডিয়াল লো মলিকুলার ওয়েটের বিডি ডোজ সেটা কোথায় থেকে শুরু হবে এটা মনে রাখতে হবে। 30 মিলিগ্রাম বোলাস উইথ দ্য 3-ওয়ে চ্যানেল উইথ দ্য টেনেটিভ প্লেস, দেন ফলোড আফটার 15 মিনিট, আফটার 15 মিনিট উইল স্টার্ট দ্য ফার্স্ট বিডি ডোজের ফার্স্ট ডোজ, দেন এভরিডে বিডি। So take home message is COVID illness predisposed to SCS, clinical presentation of SCS may overlap with the COVID-19, diagnosis may not straightforward, cardiac myomy, ST elevation in ECG may occur without obstructive coronary artery disease like myocarditis, pericarditis, or no full obstruction chadao ST elevation of the body, raise cardiac myomy car and ST elevation may indicate poor prognosis. Cardiac marker should be assessed in all COVID-19 patients. In appropriate clinical background, ST segment elevation in ACG and significant range of cardiac biomarker may indicate acute STEMI. Add non-ST MI at knee. Resources to protect the workforce, limiting and system of delay may shift from one hospital to another hospital, balance the favor of the strategy. So, pharmacoinvasive strategy
is very deliver clinical outcome and some clinical studies and registries. Period already after study হয়ে গেছে two primary PCI. What treatment of MI with what treatment of in window period is challenging. এই অল্প টাইমের মধ্যে আই প্রিফার সলিড প্রেজেন্টেশন আপ এক আজ আমরা 12 ঘন্টার পরে সকে চলে যাচ্ছে হার্ট ফেলার ডেভেলপ হচ্ছে তাদের আবার চাই ইজি কিন্তু এই শর্ট ট্রান্সপোর্টের মধ্যে করতে পারলে ভালো সো ফার্মাকোলজি স্ট্র্যাটেজি is pharmacokin and help when there is a time limit dear to accomplish lysis within 30 minutes of first medical contact and 20 minutes followed by primary PCI within 3 to 14 hours কারণ আমরা ইন্টারভেলস দিলে কিন্তু আমরা হারাই ফেলছি না primary PCI স্যারের প্রেজেন্টেশন খুব সুন্দর হয়েছে, আমি তো পুরাটাই শুনলাম। তবে আমাদের এখন যে এসটি স্যার যে প্রেজেন্টেশনটা দিলেন, অবশ্য সবকিছু এখানে কভার হয়ে গেছে। এবং যতটুকু আমি বুঝলাম যে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে এসটি এলিভেটেড মার্কেটাল ইনফাকশন যদি পেশেন্ট আসে, আমরা আমাদের যে সেটিং আছে এখানে আমরা থ্রম্বোলাইটিক থেরাপি দিব। তবে থ্রম্বোলাইটিক থেরাপির ভিতরে সবচেয়ে প্রেফারেবল হলো টেনেক্টিভ প্লেস, যেটা দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণে রিপারকুশন করতে পারবে, সুতরাং এটা দিতে পারলে ভালো। তবে কস্টিংটা অনেক বেশি, যার জন্য হচ্ছে কি আমাদের দেশের রোগীদের জন্য আসলে ডিফিকাল্ট। সেই ক্ষেত্রে স্ট্যাটোগাইনিস্টাই বেশিরভাগ রোগীকে দিতে হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রিপারকুশন হবে না, সেই ক্ষেত্রে যেটা পারমাকো ইনভেসিভ সেই সুযোগটা আমরা নিতে পারি। সেই ক্ষেত্রে আমাদের যে কোভিড টেস্টটা প্রয়োজন, কিন্তু আমাদের দেশে তো খুব দ্রুত টেস্ট করা সম্ভব হচ্ছে না, সুতরাং সেই দিকেও যাওয়ার সম্ভাবনা খুব কম। সুতরাং সেই স্ট্যাটোগাইনেস থেরাপি দেওয়া স্যার আসলে তেমন কোনো কিছু করার নাই। থ্যাংক ইউ ফর গিভিং দ্য ফ্লোর ফর গিভিং সাম স্পিচ। শফিক আছে মনে হয়, শফিক আছে নাকি? থ্যাংক ইউ ডক্টর শফিক ভাই। না দাদা আমি একটা জিনিস বলি যে সেটা হলো যে মানে ফার্স্ট মেডিকেল কন্টাক্ট টু বেলুন টাইম ইউজুয়ালি ইট ইজ with guidance it is 2 hours probably, but still it is not possible in our country because of having no rapid test kit as our at our hand, so it is really difficult. So one day things we have right now tentative plus or streptokinase, if this is the best. Thank you dada, thank you giving thank you dada. Shobhik bhai, as you know the doctors from Chittagong are passing a very hard time as well as our Dhaka city, so we must pray dua for each other. And thank you Shobhik bhai for joining with us. May I request our assistant professor Dr. Lakshman Chandra Baroi to say a few words regarding Hasnat the presentation. Hasnat ase tomar mathar pore, Hasnat. Dekhte pachho Nur Alam? Hasnat. Hasnat ke to dio. Aja, for his beautiful presentation, as a, it is a bit time demanding situation as
we have to practice as a Fibonacci method. We first take to place, but Estrogen is also. But I have one question: is there any role of assessment of hematocrit for the modification of anticoagulant therapy subsequently? As because there is a chronic hypoxic condition persisting in the lung, there is very increased hematocrit. It also contributes to the development of hypercoagulous state and subsequently MI. My question is to Professor Amol Kumar sir. Hello sir. না লক্ষণদা জিজ্ঞেস করছে যে হেমাটোক্রিটের রোল আছে কিনা এই আমরা অ্যান্টিকোগুলেন্ট দিব এইগুলো যে হেমাটোক্রিটের কোনো রোল আছে কিনা পুরো যদি জানা থাকে বলো আমার জানা নাই স্যার যে এটা নতুন কোন শুধু একটা বলা মানে ডোর পিরিওডাল এক্স করা হয়েছে ওটা ইট ইজ ইউজুয়ালি মোড আর হচ্ছে নাকি স্যার যে কি টেস্ট করা যাবে তাহলে হেমাটোক্রিট না করলে হেমাটোক্রিটের তো স্যার এটা তো এমনিতে হেমাটোক্রিটের ব্যাপারে কিছু ইয়ে নাই যেটা হচ্ছে নর্মালি তো যেটা কোভিডে স্যার কিছু হেমাটোলজিক্যাল চেঞ্জ যেগুলো আসে সেগুলো লিম্ফোপেনিয়া তারপরে হাই যেটা সিআরপি থাকে স্যার এগুলো একটা মর্টালিটির সাথে এগুলোর রিলেশনশিপ আছে আর আদারওয়াইজ হেমাটোক্রিটের সাথে কোনো রিলেশনশিপ আমার জানা নাই স্যার অন্য কেউ যদি জানে স্যার তাহলে এটা হাইলাইট করলে আমার মনে হয় ইয়ে হবে স্যার থ্যাংক ইউ স্যার ডক্টর লক্ষণদা ইউ হ্যাভ এনি ইনফরমেশন রিগার্ডিং দিস have you seen anything in the literature regarding hematocrit because we don't see actually I have a question because the hematocrit is also very high even above 55% I have a question, sir. You do have you any personal experience regarding the acute MI which developed in COVID patient, and whether any facility in ICPD or any other hospital in Bangladesh for COVID patient for treating this primary PCI, yes, sir. Another question, sir. Sir, if you don't mind, if you give me permission, I have a question regarding other topic which is presented in coarctation of the aorta. I think that before you start. If you permission, give me permission, I will ask, otherwise I will not ask, sir. Thank you, sir. Sir, Amol sir, শুনতে পাচ্ছেন আপনার প্রশ্নটা? Amol sir, are you audible? অনলাইনে দেখতে এখানে আমরা শুনি নাই বা এটা তো যেহেতু ডেডিকেটেড ক্যাথ ল্যাব দরকার আছে তো এখানে আমাদের কোনো ঢাকায় কোনো ইনস্টিটিউটে হয়েছে কিনা এটা আমার জানা নাই এবং বিভিন্ন ওয়েবিনার বা যেগুলোতে আমরা শুনেছি কথা শুনি নাই যে কোভিড পেশেন্টের প্রাইমারি পিসিআই হয়েছে তবে কোভিড এই কোভিড প্যান্ডেমিকে নন কোভিড পেশেন্টের প্রাইমারি পিসিআই কিন্তু হচ্ছে যেটা যাদের কোনো সিমটম নাই যাদের আমাদের তো সাথে সাথে রেজাল্ট পাওয়ার সুযোগ নাই তবে কয়েকটা সেন্টারে প্রাইমারি পিসিআই কিন্তু হচ্ছে যেগুলো সাসপেক্টেড নন কোভিড পসিবল কোভিডও না সেগুলো কিন্তু হচ্ছে স্যার মোর্শেদ একটু স্টপ স্টপ করতে বলেন না মোর্শেদ স্যার আপনাকে শোনা যাচ্ছে স্যার অসুবিধা নেই স্যার আপনি শুনতে পাচ্ছেন
লো মলিকুলার হেপারিন এন্ড ডিএপিটি ইস্যু, এটা একটা ইস্যু নিয়ে সে একটা বলেছে যে যেহেতু কোভিড 19 পেশেন্টের তারা যদি ডিএপিটি কেউ পেয়ে কোভিড কেস হিসাবে সেটা একটা ইস্যু, এই ইস্যুতে কিছু আছে কিনা এক নম্বর। দুই নম্বর হচ্ছে লো মলিকুলার হেপারিন ইফ নিডেড উইথ সিঙ্গেল অ্যান্টিপ্লেটলেট হুইচ অন উই চুজ, এটা একটা সে একটা প্রশ্ন করেছে। আর একটা হচ্ছে যে ইফ দের ইজ স্ট্রেস কার্ডিওমায়োপ্যাথি অ্যান্ড ইফ দের ইজ টু টু থ্রি টাইমস এলিভেশন অফ ট্রোপনিন আই অ্যান্ড পেশেন্ট নিড স্টেরয়েড, ইজ ইট জাস্টিফাইড টু ইউজ ইট? আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ডিএপিটি পাচ্ছে কোনো পেশেন্ট, সে কোভিড ইনফেক্টেড হইল, তার যদি লো মলিকুলার হসপিটালাইজ যদি সে হয় তার তো লো মলিকুলার হেপারিন লাগবে, সেক্ষেত্রে এই ইস্যুটা স্যার কিছু বলবেন? স্যার শুনতে পাচ্ছেন? পাটোয়ারি ভাই কিছু বলবেন যে এই এক নম্বর ইস্যুটা যেটা একটা পেশেন্ট এক নম্বর ইস্যুতে হচ্ছে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে লো মলিকুলার ওয়েট হেপারিনের সাথে ক্লোপিডোগ্রল ইউজ করা হচ্ছে, অ্যাসপিরিনটা আপাতত বন্ধ, ক্লোপিডোগ্রলটা ওরা চালিয়ে যাচ্ছে অনেকগুলো, আমি ইয়েতো দেখছি যে ওইভাবে তিনটা একত্রে চালাচ্ছে না, সেখানে ব্লিডিং রিস্ক বেশি হচ্ছে এই জন্য সম্ভবত অ্যাসপিরিনটা বন্ধ রাখা আছে। আর দুই নম্বরটা হচ্ছে লো মলিকুলার ওয়েট হেপারিনের সিঙ্গেল অ্যান্টিপ্লেটলেট এখন যদি কার্ডিওমায়োপ্যাথি থাকে, কার্ডিওমায়োপ্যাথিতে তো স্টেরয়েড ইউজ করার জন্য এখানে বলা হচ্ছে না, এখানে কোভিডে বলা হচ্ছে যে যদি অক্সিজেন স্যাচুরেশন কমে যায় বা রেসপিরেটরি ডিস্ট্রেস খুব বেশি থাকে সেই ক্ষেত্রে স্টেরয়েড ইউজের জন্য বলা হচ্ছে। অ্যাকচুয়ালি স্টেরয়েড ইজ অ্যাডভাইসড ইন মডারেট টু সিভিয়ার সিমটম এন্ড হসপিটালাইজড সিমটম অ্যাজ ওয়েল অ্যাজ দোজ পেশেন্ট নিডেড অক্সিজেন, ইউ ক্যান অ্যাজিউম দ্যাট হি মে নিড স্টেরয়েড। স্যার স্যার কি শুনতে পাচ্ছেন? স্যার স্যার এখানে একটা কোশ্চেন আছে স্যার, এটা একটা প্র্যাকটিক্যাল সিনারিও যে স্যার মানে আগে পেশেন্ট যেটা দেখা যাচ্ছে যে ইয়ে আগে ক্লোপিডোগ্রেল রেজিস্ট্যান্স ছিল স্যার, এখন প্রাইমারি মানে পিসিআই করা হয়েছিল ইনফ্রিয়ামের জন্য টু ইয়ার্স ব্যাক, এখন হিজ অন নাও হিজ অন ক্লোপিডোগ্রেল অ্যান্ড অ্যাসপিরিন অ্যান্ড হ্যাজ বিন ডায়াগনোসড উইথ কোভিড নাও অ্যান্ড হসপিটালাইজড উইথ মাইল্ড সিমটম, হোয়াট উইল বি দ্য প্রসিডিউর নাও? What will be the procedure? Should we continue aspirin along with prasugrel and will offer him low molecular heparin? এখন শুভ্র তোমার প্রশ্নটা হচ্ছে যে পেশেন্টের 2 বছর আগে প্রাইমারি পিসিএ করা হয়েছিল এন্ড হি ওয়াজ ডায়াগনোসড উইথ ক্লোপিডোগ্রেল রেজিস্ট্যান্স এন্ড ওয়াজ অন aspirin and prasugrel and now he is diagnosed with covid and been hospitalized. So what will be the antiplatelet and low now with low molecular heparin, should we continue aspirin or will stop prasugrel? Is of not so much old patient and has got low Hasbrouck score, what will be the our protocol? যেহেতু patient 2 বছর আগে স্ট্যান্ডিং করা হয়েছে সেহেতু যদি এখন দেখতে হবে তো ডুয়েল অ্যান্টিপ্লেটলেট এখন লাগবে কিনা, আমরা যদি ড্রাগিলুটিং এস্টেন্টের ক্ষেত্রে আমরা যদি বলি যে সেক্ষেত্রে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত ডুয়েল অ্যান্টিপ্লেটলেট লাগে, তারপরে রিক্স এবং ইস্কেমিক এবং ব্লিডিং রিক্স কনসিডার করে তারপরে তার উইদিন আফটার 1 ইয়ার তার ডুয়েল অ্যান্টিপ্লেটলেটটা কনসিডার করতে হবে, সেটা দেখতে হবে। যদি তার ইস্কেমিক রিক্স না থাকে আমরা তো সিঙ্গেল অ্যান্টিপ্লেটলেটে চলে যেতে পারি, সেক্ষেত্রে আমরা উই ক্যান ইউজ অ্যাসপিরিন অনলি
অ্যান্ড যদি তার ব্লিডিং রিস্ক বেশি থাকে সেক্ষেত্রে কনসিডার করতে হবে ডুয়েল এন্টিব্লেড, আদারওয়াইজ ইসকেমিক রিস্ক যদি বেশি থাকে ডুয়েল এন্টিব্লেড কনসিডার করবো, আদারওয়াইজ ডিপ্লেড এসপিরিন দিতে পারি লো মলিকুলার হেপারিন। I have a question to Sir Noor Alam Sir, to Shubhra's question. Ji. Bole Hasan bhai. Ji sir. Sir, whether in a change of low molecular weight, whether we can add oral liver oxaban or not? In guideline, in recommendation, Mount Sinai Hospital recommendation, New York, they advise apixaban in hospital setting, especially in a very high risk patient with renal impairment patient, apixaban in hospital setting. And other than there is not so hard recommendation in hospital setting. After discharge, the patient may continue rivaroxaban for next six weeks or more than that, 3 months. So in hospital setting, there is no recommendation of rivaroxaban. Thank you, sir. In case of at home management, patient doesn't have any severe symptoms. In that case, rivaroxaban can be used. আমরা সিসিইউতে ফেস করি, এখন তো সব পেশেন্টই সাসপেক্ট করা হয় যে whether this is covid or not, এবং দেখা যায় যে স্যার কিছু ইনফ্লেমেটরি পেশেন্ট বা হার্ট ব্লক নিয়ে আসছে, পেশেন্ট ওয়াজ অন টিপিএম লেটার ডায়াগনোসড উইথ কোভিড পজিটিভ, সো দ্য কোশ্চেন ইজ দেয়ার এনি বায়োকেমিক্যাল মার্কার অর ট্রোপোনিন আই অর এনি লেভেল under which we should suspect that this might be a case of COVID, and beyond this level we can suspect that this is type 1 myocardial infarction due to other cause. Sir, amosha shunte pacchen amosha setting e ba amra NICU setting e pacchi je eta to COVID o hote pare, COVID myocardial injury hote pare, abar eta STMI type 1 STMI hote pare, ট্রোপোনিন আই লেভেল দেখে বা কোনো মার্কার দেখে স্যার এটা কি ডিস্টিংগুইশ করা যাবে কি না, এটা একটা শুভ্র কোশ্চেন, তাই তো শুভ্র নাকি? হ্যাঁ শুভ্র, ঠিক আছে স্যার, এখন দেখা গেছে যে শুনতে পাচ্ছেন শুভ্র? জি স্যার স্যার, এখন দেখা যাচ্ছে যে একটা পার্সেন্টেজ পেশেন্টের ওখানে হচ্ছে থম্বাস থম্বাস আছে, হয়তো কোনো প্ল্যাক নাই, শুধু থম্বাসের জন্য হচ্ছে, সেটা হয়তো বেনিফিট হবে, থম্বাসের জন্য হলে হয়তো স্টেপোকার্ডিয়া ফিট হবে, তো এটা যদি মায়োকার্ডাইটিস এবং পেরিকার্ডাইটিসের জন্য এসটিটিতে চেস্ট পেন হয়ে থাকে এবং ট্রোপোনিন আই বেড়ে থাকে তাহলে কিন্তু অসুধ হবে, এই জন্য অ্যাপারেন্টলি কাট অফ ভ্যালু নাই, তবে হায়ার দ্য ট্রোপোনিন আই লেভেল হায়ার দ্য চান্স অফ থাকে, তাহলে এটা মোর ফেভার ইন এসটি লিভার ফাংশন প্রেশার 3% আর নন স্পেসিফিক চেস্ট পেন, আর সেই ক্ষেত্রে হচ্ছে মায়োকার্ডাইটিস এর পক্ষে বেশি যাবে, আর মায়োকার্ডাইটিস পক্ষে যাচ্ছে, আর অবস্ট্রাকটিভ লেশনের ক্ষেত্রে টোটাল অবস্ট্রাকশন হলে সিকুয়েশনে আপওয়ার্ড কন্টিনিউটি থাকবে, এটা ডেফিনেট প্যাটার্ন থাকে, যে সিসিউতে আসলে যদি ভালোভাবে অবজার্ভ করা যায় ইসিজি তাহলে বোঝা যাবে আর কি, যে তারপরে হচ্ছে কাট অফ হলে হচ্ছে 5 times বা তার বেশি যদি হয় সেই ক্ষেত্রে বেশি পক্ষে যা মানে এরকম কাট অফ ভ্যালু জানতে চাচ্ছে যে 100 ট্রোপোনিন নাই তাহলে এমআই, 50 হলে মায়োকার্ডাইটিস, 25 হলে আমাদের একটা ভ্যালু দেয় আমাদের 25 হলে পেরিকার্ডাইটিস, এরকম কিছু না স্যার, এরকম কিছু নাই তো স্যার, এরকম কিছু পাওয়া যায় না স্যার, এরকম কিছু নাই, তবে রিলেটিভলি এলিভেটেড তুমি দুইটা ট্রোপোনিন নাই করলা, তাহলে যে একটা 100 আর 50 ছিল 100 হয়ে গেল,
এটা তাহলে এবার এর পক্ষে 2 ঘন্টা আমি একে অ্যাড করব most important CG and eco cardium at bedside and ei dui tai amaderke decision niye nite pare je whether we will give stop to cardiac or go for primary PC or anything else that sir ECG er pattern ta ECG er pattern ta kintu bhalo kore lokkho korte hobe convexity thakbe MI she type 1 hok type 2 thak কিন্তু পেরিকার্ডাইটিস মায়োকার্ডাইটিস এগুলো হলে কিন্তু কনকেভিটি এই আমাদের যে টিপিক্যাল এস টি এলিভেশন কনভেক্সিটি আপওয়ার্ড এটা কিন্তু থাকবে না সেটা একটা ফলো করতে হবে আর সফিক সেকেন্ড বলেছে যে ফোকাস মানে পয়েন্ট অফ কেয়ারে ইকো থাকলে রিজনাল ওয়াল মোশন অ্যাবনর্মালিটি রাদার দ্যান গ্লোবাল চেঞ্জ ওয়াল মোশন অ্যাবনর্মালিটি will not be there so tale amader inference ki holo je suggestive strong suggestive of st elevation with concavity upward and regional motion abnormality and consider plus minus toporidae it goes favor of mi and go to thrombolytic or primary PCI ar jodi ecg ebong regional motion abnormality na thake things twice dubar chinta korte hobe je thrombolytic korbo na otherwise chinta korbo mild pericarditis my thin pericardial layer of effusion tale my pericarditis myocarditis three myocarditis er dike beshi jabe jodi thin myocardial pericardial effusion peye jabo thank you sir still regarding the typical pattern of ecg there was a study in Italy that 22% of the ST elevated MI presented in hospital in this COVID era underwent coronary angiogram show normal coronary artery disease. 22%, not a less amount. So there might be some gray zone. There might be some gray zone, and especially to be honest, troponinite does not. Should not be included in a criteria for diagnosis. Rather, it can included as a prognostic feature, as the sir have shown nicely the a chart that the more the troponin level of the patients, the more mortality is the more. So troponin is being used in prognostically rather than diagnostically. No. Amar ekta question. Tumi bolle je 20 MI কিন্তু কোনো থ্রম্বোসিস নাই কোনো অক্লুশন নাই what is the mechanism of producing MI of that category actually sir actually this is this group of patients or this percentage of patient might have some possibilities like on number one they if there might be spontaneous thrombolysis number one number two these are আমরা যে ক্রাইটেরিয়া করে দিলাম যে আইডিয়াল এস্টিমেশন থাকতে হবে আইডিয়াল ওয়াল মোশন অ্যাবনর্মালিটি থাকতে হবে এটা থাকলে তো আমাদের ওই গ্রুপ এক্সক্লুড হয়ে যাওয়ার কথা স্যার নুরালম স্যারের কাছে আমার একটা কোশ্চেন আছে
ডক্টর মারিও মার্চেলি মানে কিছুদিন আগে একটা প্রেজেন্ট করছিল স্যার, যেটাতে ওই যে উনি দেখেছিল বিভিন্ন সিমটম এটিপিক্যাল টিপিক্যাল এবং এমআই সিমটমে কত পার্সেন্টের করোনারি নর্মাল, যে ইনসিডেন্সটা এখন দেখা যাচ্ছে ইতালিতে ওয়েদার ইট ওয়াজ মানে যে আগে যে প্রিভিয়াস ছিল যে আমরা জানি যে এমনিতেও স্যার কিছু পেশেন্টের যাদের এমআই হয় তাদের ক্ষেত্রে করোনারি নর্মাল পাওয়া যায়, এখন ওই ইনসিডেন্স থেকে এটা বেশি কিনা এই 20% কি ফার মোর বেটার দেন আগে ওগুলোর থেকে কি বেশি স্যার নাকি একই রকম? কারণ গুলার মধ্যে আমার কাছে গবেষণার দরকার আছে কিন্তু এরকম পাওয়া গিয়েছে আর কি। এখন প্রশ্ন হলো যে প্রশ্নটা স্টুডেন্টদের থেকে আসা উচিত ছিল আমি মনে করি যে এই গ্রুপ অফ পেশেন্ট যাদের একটু কনফিউশন আছে বা এসটি এলিভেশন পাওয়া গিয়েছে তাদের যদি আমরা থ্রম্বোলাইটিস দেই কিন্তু তারা যদি নন অবস্ট্রাকটিভ করোনারি হয় আমরা তো দেখতে পাচ্ছি না, সে ব্যাপারে কি হতে পারে? এই ব্যাপারে তো আমি স্টুডেন্টদের কাছে কোশ্চেন আশা করছিলাম স্যার, এই ব্যাপারে কিছু স্যার যে ধরলাম যে তার এসটি এলিভেশন আছে কিন্তু ইয়া নাই করোনারি না একটু চেস্ট পেন থাকে ওটা দেখেও দিয়ে দেওয়া হয়, তখন হয়তো স্টেবল সিমটম থাকে কোনো অসুবিধা হয়, কিন্তু পেশেন্ট যদি কোভিডে আক্রান্ত থাকে থেকে যদি এই 20% থ্রম্বোলাইটিক দিয়ে দেওয়া হয় তখন আমার মনে হয় ব্লিডিং টেন্ডেন্সি ব্লিডিং একটা চান্স বেড়ে যেতে পারে পেশেন্টের, একটা ব্লিডিং একটা ম্যানিফেস্টেশন হতে পারে এবং অন্যান্য ক্ষতি হবে কি না যে নন অবস্ট্রাকটিভ কিন্তু থ্রম্বোলাইটিক দিয়ে দিলাম এটা আমার মনে হয় ম্যাটার অফ ডিসকাশন যে এটা কোনো স্টাডি আছে কি না দিয়ে দিয়ে ক্ষতি হয়েছে কি না আমার জানা নেই, আমি কেউ জানলে বলবো আমাদের জানা থাকলে ভালো যে এই 20% পেশেন্ট যারা ভালো ডায়াগনোসিস হচ্ছে না নন অবস্ট্রাকটিভ করোনারি আর্টারি ডিজিজ তাদের থ্রম্বোলাইটিক যদি দিয়ে দিই তাহলে তাদের কি খুব বেশি ক্ষতি হবে ব্লিডিং ছাড়া? কারণ ওখানে আমি দেখেছি যে আমি যখন গন্থ্র তাদের দেখেছি যে নন অক্লুসিভ টোটাল কিন্তু হোল্ডিং অফ করোনারি আর্টারি হোল্ডিং অফ মানে স্পন্টেনিয়াস ইকো কনটেস্টের মতো ঘুরতে থাকে স্পন্টেনিয়াস ইকো কনটেস্টের মতো ঘুরতে থাকে, তারা অনেক সময় মেপোডি ট্যাঞ্জিটলি আর ট্যাঞ্জিটলি মানে দু এক ঘন্টার জন্য স্টেবিলাইজেশন হয়ে আর স্পন্টেনিয়াস রিজলিউশন হয়ে গেল, এখানে আমি বলবো সবই কিছু অ্যাড করবে কিনা যে আমি যেটা আমার কাছে যেটা মনে হলো সেটা হলো স্ট্রেপটোকাইনেস অর থ্রম্বোলাইসিস আর কি পেশেন্ট ডাজ নট হ্যাভ এনি করোনারি ডিজিজ সিস্টেমিক কমপ্লিকেশন যা হবে পেশেন্ট করোনারি একটা ডিজিজ থাকে সিস্টেমিক কমপ্লিকেশন সেম আলাদা কিছু না সিস্টেমিক কমপ্লিকেশন এখন স্ট্রেপটোকাইনেস নন অক্লুসিভ ডিজিজ যদি আমরা স্ট্রেপটোকাইনেস দিই তাহলে ইট উড বি ডিফিকাল্ট টু গিভ স্ট্রেপটোকাইনেস এগেন উইদিন দ্য নেক্সট ফিউ ইয়ার্স, তো এইটা একটা বড় সমস্যা। এছাড়া তিনি একটি প্লেট যদি দেয় তাহলে এটা কিন্তু কোনো প্রবলেম না ইমিডিয়েট প্রবলেম ছাড়া ইমিডিয়েট প্রবলেম দুইটাতে সেম স্টপেজ না থাকলেও সেম সিস্টেমিক কমপ্লিকেশনস মানে ব্লিডিং কমপ্লিকেশনস আলাদা তো কিছু আমার কাছে জানা মতে নাই দিয়ে দেওয়া ভালো না ভালো না যেহেতু অতটা বেশি না অল্প ব্লিডিং টিল্ডিং ছাড়া তেমন কিছু হয় না আমার মনে হয় আমরা কনসেন্সাসে আসতে পারি যে আমরা এই কেসগুলো লুজ করতে চাই দিয়ে দিলে কোনো ক্ষতি নেই চলছে আর আমাদের এত ইকো আছে ও ইসিজি এগুলো ভালো করে অ্যানালাইসিস করে একটু সিনিয়র যদি লিখে দেয় যে না ইন ফেভার অফ বোজ ফেভার অফ
still there is gray zone কিন্তু goes favor of more in MI আমরা দিয়ে দিই আমরা দিয়ে দিই হ্যাঁ নুর আলম ঠিক আছে থ্যাংক ইউ স্যার অ্যাকচুয়ালি there is some questions one of these is can we use dabigatran instead of rivaroxaban because rivaroxaban have some bleeding tendency so in this answer of this question should be there is no recommendation so we can we have to still use rivaroxaban in a hospital discharge patient we will not use dabigatran as there is no recommendation nor there is no evidence also sir another point is that একজন প্রশ্ন করছে যে সেখানে ডিস্ট্রিক্ট লেভেলে সেখানে কি তারা বা উপজেলা লেভেলে এসটিএমআই পেয়েছে তারা কি ফর্মুলাইজ করতে পারবে কিনা আগে তো একটা কোভিড এর ব্যাকগ্রাউন্ড কনসিডার করতে হবে এখন কোভিড এর সিমটম এসটিএমআই স্যার এসটিএমআই না স্টেমি উইথ কোভিড না স্টেমি এসটিএমআই কোভিড না কোভিড এর আসছে আর কি হ্যাঁ কোভিড এর আসছে কিন্তু কোভিড এর কোনো কোভিড এর যে কেস ডেফিনিশন তার তিনটা তো সবার মুখস্থ থাকতে হবে এই যুগে আমার মনে হয় আরো তিন বছর পাঁচ বছর মুখস্থ রাখতে হবে যে সাসপেক্টেড ডেফিনিট আর হচ্ছে প্রবাবল আর একটা হচ্ছে ডেফিনিট কেস যেটা সিআর আরটিপিসি করা পজিটিভ সেটা হচ্ছে কনফার্ম সেকেন্ড হচ্ছে সাসপেক্টেড যেটা হচ্ছে হাই সাসপেক্টেড এরিয়া থেকে এসেছে কন্ট্যাক্ট আছে রেড জোন থেকে এসেছে সেটা হচ্ছে সাসপেক্টেড থার্ড ক্যাটাগরি হচ্ছে প্রবাবল ফোর্থ ক্যাটাগরি হচ্ছে নেগেটিভ এখন এটা সবসময় মাথায় রাখতে হবে যদি নেগেটিভ হয় তাহলে তো আমাদের আগের মতোই আর যদি আর এই তিনটা সাসপেক্টেড টেস্ট প্রোগ্রাম দিয়ে দেবো আমি করবো কোভিড টেস্ট কনফার্ম হলে তো কনফার্ম জানেই করে ফেলছে আগেই করেছে যে কোভিড টেস্ট পজিটিভ এবং এই টেস্টটা কিন্তু 72 hours এর মধ্যে হতে হবে কোনো প্যাশেন্ট ডিল করতে হলে তার কোনো প্রসিজিওরে যেতে হলে তার কোনো স্টেপটোকার দিতে হলে হোয়েদার হি আর শি ইজ কোভিড অর নট দ্যাট শুড বি কনসিডার উইদিন 72 hours টেস্ট আরটিপিসিআর স্টেট অফ উইদিন 72 hours মধ্যে করা থাকতে হবে তার আগে পরে হলে কিন্তু আবার কন্টামিনেটেড হতে পারে বা আবার এটা ইট ডাজ নট সেন্স এনি থিংস সো আমি যে পেশেন্ট ডিল করবো তার 72 hours ভিতর কোভিড টেস্টের রিপোর্ট থাকতে হবে ফলে কোভিড টেস্টের রিপোর্ট থাকলে কনফার্ম হয়ে গেল তারপরে যদি সাসপেক্টেড হবে প্রবল হলে প্রবল হবে নেগেটিভ হলে নেগেটিভ হবে নেগেটিভ হলে অ্যাজ ইউজুয়াল আউট অফ কোভিড এরা আর এই তিনটা হলে কোভিড এরার মতো আমরা যা ডিসকাস করলাম তাই স্টেপটোকনিক্স দিয়ে দিলে কোনো ক্ষতির কারণ আমি মনে করি এটা আমি অথরিটি নিয়ে বললাম স্টেপটোকনিক্স যদি স্ট্যামি হয় যদি ভালো করে বোঝা যায় যে গোজ ইন ফেভার অফ মোর ইন স্ট্যামি রাদার দ্যান মায়োকার্ডাইটিস পেরিকার্ডাইটিস অর নন অবস্ট্রাকটিভ স্টেপটোকনিক্স দিয়ে দেওয়া ভালো যদি স্টেপটোকনিক্স এর পক্ষে বেশি পয়েন্ট থাকে যে এমআইপি আপওয়ার্ড চিন্তা করতে পারি গ্লোবাল হাইপোকাইনেশন তাহলে আমরা একটু চিন্তা করতে পারি আমরা লো মলিকুলার ওয়েট দিয়ে রাখতে পারি এদিকে ডুয়েল অ্যান্টিবডিলেট দিয়ে রাখতে পারি স্টেপটোকনিক্স দিলাম না না কনভেক্সিটি আপওয়ার্ড রিজনাল ওয়াল মোশন অ্যাপারেটরি আছে চেস্ট পেনটাও তো একটা টিপিক্যালনেস আছে একটা বললো সফিক না পাটোয়ারি বললো যে ডিফিউজ পেন হবে পেরিকার্ডাইটিসে অত ক্যারেক্টারিস্টিক আমরা কি জানি না করোনারি আর্টারিটিসের ক্যারেক্টারিস্টিক পেন পেনটাও তো একটা ভেরি ইম্পর্টেন্ট এটাই হচ্ছে আমার কথা যে আমি দিয়ে দেওয়ার পক্ষে একটু লিবারেল টু ইউজ স্টেপটোকনিক্স থ্যাংক ইউ স্যার হিরুকে দেখা যাচ্ছে হিরু হিরু তুমি কেমন আছো তোমার শরীর কেমন এখন আনমিউট করো কেমন আছো স্যার ডাইমার ফর প্রেডিক্টিং অ্যাকুট করোনারি সিনড্রোম অ্যাজ ইট হ্যাজ বিন ফলোড ফর ফিউচার থ্রম্বোটিক ইভেন্ট অ্যান্ড স্ট্যাটিক অ্যান্টিকোগুলেন্ট ইন কোভিড 19 পেশেন্ট ফর আচ্ছা এটা একটু আমি বলি আমি যেহেতু অ্যান্টিকোগুলেন্ট নিয়ে পড়াশোনা যে লেকচার দিলাম একটা ফিব্রিনোজন ইজ দা আমি যদি বলি যে আমাকে যদি বলা হয় কোভিড টেস্টের একটা টেস্ট করার জন্য তাহলে আমি বলবো যে অক্সিজেন স্যাচুরেশন নন ইনভেসিভ যেটা হিরু করতেছে তো আর সেকেন্ড টেস্ট করতে বলবো যে ফিব্রিনোজন থার্ড টেস্ট করতে বললে প্ল্যাটিলেট কাউন্ট ফোর্থ টেস্ট করতে বললে এপিটিটি অ্যান্ড পিটি এইগুলো হচ্ছে এই কোভিড পেশেন্টকে গাইড করার থ্রম্বোটিক ইভেন্ট হবে কি হবে না সেটা গাইড করার টেস্ট হচ্ছে যেখানে ফ্যাসিলিটি কম গরিব পেশেন্ট বিভিন্নজন ডি ডায়মার লেভেল
তারপরে সেকেন্ড হচ্ছে ফিব্রিনোজেন লেভেল, থার্ড হচ্ছে পিটি অ্যান্ড এপিটিটি এবং প্ল্যাটিলেট কাউন্ট। এইগুলা করলে এগুলা করা উচিত আমার মনে হয়। যদি একটা কোভিড পেশেন্টের মডারেট সিমটম ক্রস করে তাহলে আমাদের প্রতি অল্টারনেটিভ ডেতে আমাদের এই টেস্টগুলো করা উচিত। যেমন ডি ডাইমার 1000-এর উইদিন ওয়ান থাউজেন্ড এটা হচ্ছে অ্যান্টিকগুলেট লো মলিকুলার ওয়েট হাফ ডোজে পাবে, প্রিভেন্টিভ ডোজে পাবে। 1000 থেকে 2000 ফুল ডোজে পাবে, 2000 বা 3000 এটা আর্বিট্রারি, 2000-এর উপরে গেলে ডোজ দরকার আরও বাড়াইতে, ফুল অ্যান্টিকগুলেশন লাগতে পারে এটা বলছে। এবং এর সাথে এসএসএর একটা ডেফিনেট, যত ডি ডাইমার পড়বে তত চান্স অফ টোটাল অক্লুশন অফ করোনারি আর্টারি অ্যান্ড মডারেট সাইজ পালমোনারি আর্টারি, দ্যাট মিন্স পালমোনারি ইম্বোলিজম এবং করোনারি আর্টারি সে পারমানেন্ট থ্রম্বোসিস হোক আর এম্বোলিক থ্রম্বোটিক হোক, চান্স অফ করোনারি আর্টারি, সেরিব্রাল আর্টারি অ্যান্ড পালমোনারি আর্টারি ইজ ভেরি মোর চান্স। 3000 ডি ডাইমার ক্রস করলে ফুল অ্যান্টিকগুলেন্ট উইল বি নিডেড। তাহলে এটার সাথে রিলেশন আছে, এসএসএ রিলেশন আছে ডি ডাইমারের সাথে। যে কোশ্চেন করেছে তার উত্তর দিলাম। Thank you, sir. The next question is also related to this. I think you have already answered that question. What is the dose and duration of enoxaparin as a prophylaxis in COVID patient? Prophylaxis in COVID patient. Actually, there is no prophylaxis in enoxaparin is not advisable. Is not it, sir? Now, এখন কথা হচ্ছে যে আমরা enoxaparin কাকে দিব? ফার্স্ট কথা হচ্ছে ইন্ডিকেশন টু গেট enoxaparin। এখন এনার্জিপেরিন কি মাইল্ড কেসে দিব, হিরুকে দিব বা মডারেট কেসে দিব? মাইল্ড মডারেট, ওখানে যেমন আমি বলে আসলাম যে কনফার্ম সাসপেক্টেড প্রবাবল চার ক্যাটাগরির কোভিড, এখানেও হবে মডারেট সিভিয়ার ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল ইজ এখন ডিভাইডেড ইন্টু ইআরডিএস, সেপসিস, সেপটিক শক। যে এখন আমরা কোন লেভেলে দিব, আমরা এখানে রিকমেন্ড করব মডারেট ডোজে। যে পেশেন্ট হসপিটালে ভর্তি হবে হি আর শি শুড গেট লো মলিকুলার হেপারিন আনটিল অ্যান্ড আনলেস ডি ডাইমার 1000-এর উইদিন 1000 ইউ উইল গেট দ্য প্রিভেন্টিভ ডোজ 40 মিলিগ্রাম ডেইলি, 40 ডেইলি প্রিভেন্টিভ ডোজ। আমরা যে সারা জীবন যা দিয়ে এসেছি, যদি ডি ডাইমার আর কোনো স্টাডিতে আছে 1000 টু 3000 তাহলে ফুল ডোজ, মানে বিডি 1 মিলি। পেশেন্ট যদি শকে থাকে তাহলে অ্যাবসোলিউটলি হেপারিন, কারণ যার পালস বিপি নাই তার কিন্তু সাবক্রিটাস হেপারিন অ্যাবজর্ব হবে না, বরং ক্যাটাস্ট্রফি হবে পরে। যেন তাকে মিলিগ্রাম পার কেজি ডেইলি প্রিভেন্টিভ ডোজ দিতে। এখন প্রিভেন্টিভ ডোজ প্রোফাইলাক্সিস মানে কী বোঝাচ্ছে তা জানি না, কিন্তু হসপিটালাইজ পেশেন্টের অবশ্যই মডারেট সিমটম প্রিভেন্টিভ ডোজ স্টার্ট করতে হবে এবং করতে পারে, কারণ দেখাচ্ছে যে রিপিটেড মধ্যে মারা গেছে। সিটি এনজিওগ্রাম করে দেখেছে করোনারি, সেরিব্রাল এবং পালমোনারি এমবোলি, তারা কিন্তু সব নেগেটিভ, কোভিড নেগেটিভ হয়ে বাড়ি গিয়েছিল, অথবা কেউ মাইল্ড সিমটম অ্যাসিমটোম্যাটিক কোভিড পেশেন্ট বাড়িতে অবস্থান করছিল। আমি কি স্পষ্টভাবে বললাম? মাইল্ড সিমটম অথবা নো সিমটম স্টেড ইন হোম তাদের, আর যারা ছুটি নিয়ে কোভিড নেগেটিভ হওয়ার তারা সাডেনলি তাদের শ্বাসকষ্ট শুরু হয়েছে, সাডেনলি তাদের চেস্ট পেন শুরু হয়েছে, এই জন্য তারা হ্রাস করেছে ইমার্জেন্সিতে, তারা সাথে সাথে সিটি এনজিও পালমোনারি অ্যান্ড করোনারি অ্যাজ ওয়েল অ্যাজ সেরিব্রাল তারা এম্বোলাস পেয়েছে। তাহলে এটা কিন্তু খুব স্ট্রং স্টাডি, রেট্রোয়েড স্টাডি, এতে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি জামা জার্নাল অফ আমেরিকান কলেজ অফ কার্ডিওলজিতে পাবলিশ করেছে গত মাসের সরকার। এটা কিন্তু মাইন্ডিট। আমরা যারা যে কয়েকজনকে হারিয়েছি, যে গাড়ির মধ্যে কার্ডিয়াক অ্যারেস্ট হলো আমাদের মহিউদ্দিন ভাইয়ের হেমাটোলজিস্ট, এইগুলো কিন্তু সব এম্বোলিক থম্বো এম্বোলিক ম্যানিফেস্টেশন অফ গ্রেট ভেসেল, নট পালমোনারি ক্যাপিলারি পি ক্যাপিলারি লেভেল।
এটা কিন্তু গ্রেট ভেসেল, মানে আমি বড় গ্রেট ভেসেল বলছি না, মিডিয়াম সাইজ পালমোনারি এম্বোলিজম, করোনারি আর্টারি, এলএডি অথবা তার একটা বড় ডিওআর, দ্যাটস এনাফ টু প্রোডিউস কার্ডিয়াক অ্যারেস্ট. So anticoagulant need to be continued at least 3-4 months after COVID patient discharge. Another আচ্ছা জাফর ভাই, জাফর ভাই হাত তুলছে একটু, জাফর ভাই বলেন, আনমিউট করেন, জাফর ভাই আনমিউট করেন, আনমিউট করেন, আনমিউট. একটু একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করি স্যার, স্যার আনমিউট করছে স্যার, স্যার শুনতে পাচ্ছেন স্যার? হ্যাঁ শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি, এখন আমার স্টেবল, ইন্টারনেট স্টেবল. স্যার যদি এখন পেশেন্ট মাইল্ডলি কোভিড টেস্ট করতে পারে নাই কিন্তু সাসপেক্টেড মাইল্ড সিমটম অফ কাশি নাবন নাই, তাহলে কয়েকদিন পর ভালো হয়ে গেছে, এখন ভালো আছে স্যার, তাকে কি আমরা স্যার লিভার অ্যাবজর্বার প্রিভেন্টিভ দিব কিনা স্যার? কফ কাশি নাই, হালকা জ্বর ছিল কিন্তু এখন ভালো হয়ে গেছে, কিন্তু তারা কোভিড টেস্ট করাচ্ছে না কিন্তু সাসপেক্টেড হিসেবে ওষুধ খাইছে, সিমটমের রিপোর্ট খাইছে, এখন তাদেরকে কি রিভারক্সেবল দেওয়া যাবে কিনা স্যার? মানে তারা বাসাতেই অবস্থান করছে? জি স্যার, বাসায় ছিল, কোনো ভর্তি হয় নাই, কফ কাশি ছিল না কিন্তু হালকা জ্বর ছিল কয়েকদিন, তারপর জ্বর ভালো হয়ে গেছে, একটু ফেটিক, লস অফ ওয়েট, লস অফ অ্যাপেটাইট এগুলি ছিল, এখন তাদের হয়তো 14-15 দিন হয়ে গেছে, পজিটিভ, দে আর না আউট অফ ডেঞ্জার. না এখন তো আপনার আপনার কোনো ইন্ডিকেশন নাই, কোভিড টেস্ট ছাড়া কোনো ইন্ডিকেশন নাই, ফার্স্ট হচ্ছে কোভিড পজিটিভ হতে হবে, সেকেন্ড হচ্ছে যে বাইন্ড 4টা ডোজ, 2 ডেজ, মানে 4টা বিডি ডোজ দিলে 2 বার, মানে 4টা ডোজ হেপারিন দিয়ে নিতে হবে, তাহলে রিভারক্সাবেন মে প্রোডিউস প্যারাডক্সিক্যাল এম্বোলিজম, প্যারাডক্সিক্যাল. এখন তো স্যার 14-15 দিন হয়ে গেছে, এখন তো স্যার কোভিড এইট কন্ডিশন নাই, এইভাবে শুরু করে আবার রিস্ক ফ্যাক্টর দেখতে হবে, সে ওবেস কিনা, এলডারলি কিনা, কোমরবিডিটিস আছে কিনা, বাসাতে দিতে হলে এগুলা ফ্যাক্টর চিন্তা করতে হবে, এবং 2-4 ডেজ সাবকিউটিনাস দিয়ে নিতে হবে টু স্টার্ট ওরাল, কারণ আগে একটা ডোজ ওরাল না দিয়ে, সাবকিউটিনাস না দিয়ে ওরাল স্টার্ট করবেন না. জি স্যার. স্যার আরেকটা কোয়েশ্চেন স্যার, আপনি যে কোয়ার্টেশন ওটার পরশু একটা প্রেজেন্ট করছিলেন স্যার, সেটা আমি খুব মনোযোগ শুনতে পাচ্ছি কিন্তু একটা প্রশ্ন করার স্কোপ পাই নাই, যদি স্যার আপনি কোনো মনে না করেন এখন কি আজকে সেই প্রশ্ন করতে পারবো? আপনি যদি বলেন করবেন, আমি করবো না, না করেন করেন, এরা সব স্টুডেন্ট আছে জানবে. সেটা স্যার পরীক্ষায় স্যার প্রায় একটা প্রশ্ন করা হয়, সেটা হয়তো স্যাররা হয়তো আপনারা তো খেয়াল ছিল না, কোয়ার্টেশন দেয় ওটার সাথে আমি তো টাকা সাহেবটা দেখেছি মনে আছে, ওইভাবে দেখালে দেখালে যদি ইনভার্মেন্ট রিভার্স কোয়ার্টেশন হয় সেটাও মাথায় রাখতে হবে. আমি তো কারণ আমার ফার্স্ট দিন ছিল স্যার, ফার্স্ট এক্সামিন করতে দিয়েছিল, রেডিয়াল পাস, ব্র্যাকিয়াল পাস পাই নাই, মানে এটা কি কোন জিজ্ঞেস করেছিল, হাউ ইউ ডিফারেনশিয়েট টাকা ওষুধ দিয়ে সব কোয়ার্টেশন দাও না, এটা স্যার আপনি স্যার স্টুডেন্টদেরকে স্যার জানাই দিন স্যার. না এটা এমন কিছু না, আপনার পালস এক্সামিনেশন করতে বলছে কিয়াল পালস মানে আপনি তো পি ডাক্টাল বা পোস্ট ডাক্টাল ডিপেন্ড করে, আপনি বাদ দেন পরীক্ষার হলে তো আপনার পি ডাক্টাল হবে না, পোস্ট ডাক্টালই হবে, সাব ক্যাবে রেটে আপনি নিজের নিজের পার পালস পাবেন না, উপরের পালস সবই পাবেন. আর আর যদি ক্যাকাশো ডিজিজের অ্যাসেন্ডিং আউটা এন্ড আর্স অফ দ্য আউটা ইনভলভমেন্ট হয় তাহলে কিন্তু পালস গুলো ভ্যারি করবে, চাপুন দা ইনভলভমেন্ট অফ দ্য গ্রেট ভেসেল, আপনি যদি রাইট বাকি সেকাবলিক টার্ন যে যারা ইনোমিনেটার আটারি সেটা ইনভলভ হয় তাহলে রাইট সাইডে হাতের পালস পাবেন না, লেফট সাইড পাবেন, আবার যদি লেফট হাতের পালস যাবে অথবা এটা অত অ্যানাটমি মেনটেন করবে না, অপারেশন যেভাবে মেনটেন করে যে 90% বা 95% করে অ্যানাটমি শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন
শোনা যাচ্ছে না থাকবে ততদিনই তার কন্টিনিউ করতে হবে সেই পেশেন্ট গুলো কতদিন রিভারক্স পাবে, আর যাদের ক্ষেত্রে যে কতদিন পাবে, আর যারা ভেন্টিলেটর ছিল বা ক্রিটিক্যাল ছিল সেই পেশেন্ট গুলো কতদিন পাবে? মানে স্যারের প্রশ্ন যদি বলি, স্যার যদি দেখা যায় যে আমার কোনো কারণে স্যার পেশেন্ট থেরাপিউটিক অ্যান্টিকোয়াগুলেশন করা লাগছে, যদি কোনো দেখা যায় যে স্যার কোনো থ্রম্বোএম্বোলিজমের আমি ইনডিরেক্ট এভিডেন্স অথবা ডিরেক্ট এভিডেন্স যদি পাই স্যার, সেক্ষেত্রে বলা হচ্ছিল যে স্যার 3 মাস, আর যদি আমার স্যার মডারেট টু সিভিয়ার পেশেন্টের ক্যাটাগরি থাকে তাহলে সেক্ষেত্রে কনসেনসাস হচ্ছে যে 1। বাট স্যার যদি দেখা যায় পেশেন্ট আমি গেলে তার কোমরবিডিটি অ্যাজ ওয়েল অ্যাজ তাদের মোবিলিটিটা কম থাকার সম্ভাবনা আছে, যেমন ওল্ড এজ পেশেন্ট, সে ফ্যাটিকনেস কাজ করে বা সে উঠতে পারছে না, এই জিনিসগুলো যদি থাকে, অথবা যদি দেখা যায় স্যার সে ডায়াবেটিক, তার আগে থেকে কোনো কোমরবিড কন্ডিশন আছে, যেটা থ্রম্বোফিলিক কন্ডিশন আছে, এগুলোর ক্ষেত্রে স্যার বলা হয় যে আপনি 3 মাসে দিতে পারবেন। কিন্তু স্যার যদি নর্মাল পার্সন, তার যদি একটা থ্রম্বোএম্বোলিক ম্যানিফেস্টেশন থাকে ডিরেক্ট অর ইনডিরেক্ট এভিডেন্স, তাহলে 3 মাসের কথাই বলা, আমি যদি জানি স্যার এটা এইভাবেই বলা হয়েছে স্যার। এবং এটা স্যার থ্রম্বোসিসের যে গাইডলাইন নতুন ওখানেও আসছে স্যার, যে আপনি হায়েস্ট ডিউরেশন দিলেও আপনি 3 মাস দিতে পারবেন পরপর। অনুমতি দেয় স্যার আমি যদি একটু শেয়ার করি। অবশ্যই আমরা তো স্যার ওই দেখা যাচ্ছে যে হসপিটাল ডিলে হয় দেখা যাচ্ছে সে হসপিটালে স্যার 24 দিন 25 দিনও থাকে, তো সেক্ষেত্রে তো স্যার আমাদের ডিউরেশন অফ অ্যান্টিকোয়াগুলেন্ট অনেক লম্বা হয়ে যাচ্ছে, যে যেটা লো মলিকুলার দিচ্ছে। তো সেক্ষেত্রে স্যার একটা কনসেনসাস আছে এরকম যে যদি পেশেন্টের সিমটোমেটিক ইমপ্রুভ করে যায়, যদি পেশেন্ট দেখা যাচ্ছে স্যার সে মডারেট ছিল এখন মাইল্ড অথবা এখন কোনো সিমটম নাই, সেক্ষেত্রে স্যার লো মলিকুলার হেপারিন বন্ধ করা যেতে পারে। এটা একটা পেয়েছিলাম স্যার, এখন আপনার একটু অনুমতি চাচ্ছি স্যার যে আমরা তাহলে সেক্ষেত্রে অনেক রোগী দেখা যাচ্ছে স্যার 27 দিন 28 দিন 30 দিনও থাকে স্যার, 30 ডেজও থাকছে স্যার, তো সেক্ষেত্রে কি স্যার আমরা 30 ডেজ চালাবো নাকি স্যার পেশেন্ট ইফ দ্য পেশেন্ট কন্ডিশন ইম্প্রুভ, পেশেন্টের মাইল্ড সিমটম নাই স্যার, পেশেন্ট আমি সিমটম কিনা সেক্ষেত্রে কি স্যার যদি সিমটম না থাকে তাহলে এতদিন হসপিটালে থাকবে কেন? 25 দিন
শুধুই কন্টিনিউ না রুবাই, এখন তোমার প্রশ্নের মধ্যেই আমার মনে হয় তুমি প্রথম যে ইস্যুটা বলছো তার মধ্যেই এটার উত্তর আসছে। যদি যে স্যার যেটা বললেন যে ডি-ডাইমার ইস্যুটা, ডি-ডাইমার যদি দেখো যে তার অনেক বেশি ছিল, মানে তার থ্রম্বোএম্বোলিজমের হিস্ট্রি বা থ্রম্বোএম্বোলিজমের এভিডেন্স যদি থাকে, তাহলে তো হসপিটাল সেটিংয়ে আমার মনে হয় চালানোই উচিত। আমি জানি না গাইডলাইনে কতদিন বসছে, তবে হসপিটালে যে পেশেন্ট থাকবে তার এনোক্সাপিরিন চালানোই উচিত। আমি জানি কয়েকজন আমার দুইজন কলিগ চিকিৎসা নিয়েছে, কিন্তু বাসায় চিকিৎসা নিয়েছে। যার এভিডেন্স থাকবে হসপিটাল এডমিশনে, অথবা যাদের হাই রিস্ক গ্রুপ থ্রম্বোএম্বোলিজম হতে পারে রিগার্ডিং এস কোমরবিডিটি বা ইমোবিলিটির কথা বলেছ, তো এই গ্রুপটাকে তিন মাস তুমি রিভারক্সাভেন দিতে পারছ। তো এই এই সূত্র ধরেই যারা হসপিটালে ভর্তি থাকবে, যারা পেয়েছে তাদের ডি-ডাইমার বেশি, তারা যে কয়েকদিন ভর্তি থাকবে সে কয়েকদিনই তো পাওয়া উচিত। কারণ এখন যে মরবিড মর্টালিটি যেটা সাডেন পালমোনারি সাডেন রুবায়ের কাছে জানতে চাচ্ছি, রুবায়ের এখন ডিসচার্জ ক্রাইটেরিয়া কি একটু বলবা? রিসেন্ট ডিসচার্জ ক্রাইটেরিয়া এখন যেটা স্যার ডিজিটাল একটা ডিসচার্জ ক্রাইটেরিয়া আমাদেরকে সেট আপ করে দিয়েছে স্যার, সেটা হচ্ছে স্যার দুটো অ্যাপ্রোচ আমরা করতে পারি স্যার। একটা ওয়ান ইজ টেস্ট বেজ অ্যাপ্রোচ আর ওয়ান ইজ সিমটম বেজ অ্যাপ্রোচ। তো টেস্ট বেজ যেটা স্যার সেটা হচ্ছে যদি 24 আওয়ার সেপারেটে আমাদের নেগেটিভ রিপোর্ট থাকে স্যার, তার সেক্ষেত্রে আমরা পেশেন্ট সার্চ করে দিতে পারি। তো স্যার এখন রিপোর্ট করাবো কেন আমাদের রিপোর্ট আমাদের করাবো কেন, কি যে সমস্যা আছে সেক্ষেত্রে আমাদের টেস্ট করা সম্ভব হয় না। প্যারাসিটামল ছাড়া জ্বর নাই আর অক্সিজেন স্যাচুরেশন বাড়ি চলে যেতে পারবে আর একটা টেস্ট আর দুটা টেস্ট নেগেটিভ। আমি একটু বলি জাফর ভাই, আপনি যেসব রোগীর কথা বলছেন সেটা খুব সাইন্টিফিক্যালি বলেন নাই। এক নম্বর করতে হবে তার কোভিড টেস্টটা পজিটিভ হতে হবে, দুই নম্বর এন্টিকোগুলেন্ট স্টার্ট করতে হয়, একটা বেসলাইন ডি-ডাইমার অবশ্যই হাতে থাকতে হবে। হ্যাঁ জি স্যার। এই ইস্যুতে আমি একটু যোগ করতে চাই যে আমরা তো এতক্ষণ ইন্ডিকেশন বললাম হসপিটালাইজড পেশেন্ট এনোক্সাপিরিন ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন কি হয় কোভিড 19 পেশেন্ট হসপিটালাইজড কখন আমরা এনোক্সাপিরিন দেব না, সেক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া মাউন্ট সিনাই হসপিটালের একটা একটা রিকমেন্ডেশন আছে, যেটা হচ্ছে তারা দেখেছে যে যদি প্লাটলেট কাউন্ট 50,000 নিচে নেমে যায় সেটা একটা কন্ট্রাইন্ডিকেশন, হাই ব্লিডিং রিক্স, এবং আইএনআরটা যদি বেশি হয়ে যায় মোর দ্যান 1.5 যদি থাকে, 8 মনে হয় স্যার maybe 1.8 high bleeding risk, to assess the high bleeding risk by measuring platelet count and INR, so this patient contraindicated for enoxaparin even admitted in hospital for COVID. Yes sir, Amol sir jeta bolen sir oitao sir ekta important issue tara rakhe rekheche স্যার ওখানে, সেটা হচ্ছে ফিব্রিনোজেনটাকেও রেখেছে স্যার, যদি ফিব্রিনোজেনের পরিমাণ 1.5 মানে কমে যায় 1.5 এর কম সেক্ষেত্রেও স্যার ওই যে অ্যান্টিকোয়াগুলেশনের ব্যাপারটাকেও আমরা না করেছি আর কি স্যার। স্যার আমার
টু দা পয়েন্ট বাট ভাই শর্টে শর্টে বল আমার কফ কাশি ছিল না মাইল জল বলতে 99 লস অফ অ্যাপেটাইট ছিল আর অন্য কোনো সিমটম ছিল না আচ্ছা স্যার 15 দিন এখন কি করা যায় Sir, I make to another issue I would like to mention that for our doctors, those are working ICU, in this COVID era, patient presented with acute STMI, as we are not able to do primary PCI, should we preferably prescribe 10-active place after convincing the patient party? So, Shubhro, if you tell this issue, as we are not able to do primary PCI in this COVID era for all these patients, if patient, a solvent patient or convincing patient, we may we convince them for directive place in our day-to-day practice, especially CCU. Shubhro. Sir, thank you, sir. Sir, ita to jetho ita so pramane 86% to recanalization rate in case of directive place, among single daily dose plus 8 minutes sir, obviously encourage for moto. আমরা এখন হচ্ছে কি একটা স্যার কোভিড এর রাতে দেখা যাচ্ছে যে স্যার আমরা গত কয়েকদিন যে সিসিউ ডিউটি সিসি ওয়ানে ওটাতে দেখা যাচ্ছে আসলে স্টেমির পরিমাণ যেটা আমাদের আগে প্রেজেন্ট হইতো দেখা যেত ইনফেরিয়র এমআই বা এন্টেরিয়র এমআই অনেকগুলো আসতো এখন একটু কিছুটা এটা ওয়ার্ল্ড ওয়াইড ট্রেন্ডের সাথেই আমাদের দেখা যাচ্ছে যে কম আসছে ডিলেড অ্যারাইভাল বেশি হচ্ছে কমপ্লিকেশন নিয়ে আসতেছে স্যার বেশি পেশেন্ট স্যার আমরা অবশ্যই এটা একটা বেটার আইডিয়া আমরা অবশ্যই এটা ট্রাই করব যে স্যার কাউন্সিলিং করার জন্য দোজ পেশেন্টস এবং এটা অবশ্যই তার জন্য বেনিফিটেড হবে বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনভেসিভ প্রসিডিউরগুলো যদি আর্লি আমরা দিতে পারি অনেকগুলো ক্ষেত্রে যেমন একটা গত সপ্তাহে একটা পাওয়া গেছে লেফট ব্রেন ডিজিজ অ্যালং উইথ মানে যদি এটা টিপিক্যাল ক্রাইটেরিয়া ফিল আপ করে না কিন্তু পরে মনে হয়েছে যে এটা যদি পেশেন্টটা মানে ফর্মোলাইসিস পেত তাহলে হয়তো বেঁচে যেত দেখা যেত ডিপ্রেশন আছে আমি পাইছি পেশেন্টটা এক্সপায়ার করার পরে এবিআরএসটিলিভেশন ছিল অ্যাসিডিটি ডিপ্রেশন ছিল মাল্টিপল লিডে আমি একটু বলি যে এই কোভিড এরিয়াতে চারটা ভর্তি দিয়েছি চারটাই জেনারেটিভ প্লেস দিয়েছি এবং চারটাই একবারে নরমাল ইসিজি মোস্ট অ্যাসিমটোমেটিক হয়ে বাড়ি গিয়েছে আমি এখন পারি নাই আমার কাছে মনে হচ্ছে খুবই মানে ডিপেন্ডেবল ড্রাগ একটা অ্যাটেনটিভ প্লেস দই কস্ট ডক্টর ডক্টর কোফিল কোফিল আসো নাকি ডক্টর কোফিল ডক্টর কোফিল একটু পার্থকে বলতে বলো পার্থ কোফিল পার্থ মুর্শেদ লক্ষণ দাকে একটু বলছি স্যার বলছি করতেছি দেওয়া যাবে
স্যার পেশেন্টকে স্যার কনভিন্স করতে হবে, দুইটেরই স্যার প্রোস কনস দুটেই আছে স্যার। এখন পেশেন্ট যদি কনভিন্স হয় তাহলে স্যার দেবো, কারণ থ্রম্বোলাইসিসের স্যার সাকসেসফুল রেট তো স্যার টেনেক্টাপ্লেজের ক্ষেত্রে অনেক বেশি স্যার। সো যেহেতু আমরা প্রাইমারি পিসিআই করতে পারছি না বা এখন অ্যাভেল করতে পারছি না, সেক্ষেত্রে অবশ্যই গুড অপশান স্যার টেনেক্টাপ্লেজ। আর পেশেন্ট যদি অ্যাফোর্ড করতে না পারে তাহলে স্যার স্টেপ্টোগাইনেস স্যার। ডক্টর জুলি আসছে নাকি? জুলি ডক্টর জয়ন্ত স্যার, ওই কিছুদিন আগে স্যার আমি আপনাদের ইউনিটে থাকার সময় স্যার অবশ্য আমাকে কোয়েশ্চেনটা করছিল অমল স্যার, তারা টেম্পলেটস দেওয়ার পরে আমরা যে স্যার অ্যান্টিকোয়াগুলেশন লো মলিকুলার ওয়েট হেপারিন স্যার দেই, ওইটা কেন দেই স্যার? ওইটা এটা নুরাল বলবা নাকি পাটোয়ারি স্যার? এটা তো গাইডলাইনে বলা আছে, গাইডলাইনে বলা আছে যে সকল থ্রম্বোলাইসিসের পরেই এক্সেপ্ট স্টেপ্টোগাইনেস, মোস্ট অব দ্য আদার থ্রম্বোলাইসিস শুড বি ফলোড বাই লো মলিকুলার হেপারিন আর অ্যান্টিকোয়াগুলেন্ট। স্টেপ্টোগাইনেসের ক্ষেত্রে আমাদের গাইডলাইনে কিন্তু বলা আছে সবগুলোর পরেই দিতে হবে, কিন্তু স্টেপ্টোগাইনেস সাথে সাথে প্যারাডক্সিক্যাল থ্রম্বোসিস এজেন্ট এটার অ্যাক্টিভিটিটা মেনটেন করার জন্য আমাদের অ্যানাদার 4 to 8 days আমাদের লো মলিকুলার ওয়েট হেপারিন দিয়ে কোয়াগুলেশন ক্যাসকেডটাকে ডিপ্রেস করে রাখতে হবে, নাহলে প্যারাডক্সিক্যাল এম্বোলিজম বা থ্রম্বাস। আর তুমি আর কিছু করতে চাও আর কারণ স্যার? স্যার আরেক কিন্তু ভেরি শর্ট হাফ লাইফ জন্য এটার চান্স আছে, এই জন্য আমরা এটাতে কন্টিনিউ করি। These features are thromboembolism, thrombus formation, atrial fibrillation. In these cases, we start enoxaparin after streptokinase. But routinely, we didn't use, I think, in after streptokinase. But other guideline mentioning that in other thrombolytic should be followed by enoxaparin or anticoagulant. In case of streptokinase, there is four indication of ongoing continuation of অন্য পেছেলে এই চারটা ইন্ডিকেশনে আমরা বেশিরভাগ
যেহেতু কোভিড-19 একটা প্রথম ডোজ টেস্টে থাকে, সেক্ষেত্রে স্যার আমরা অ্যান্টিকোয়াগুলেন্ট দিলে কতক্ষণ পরে দিব এবং কতদিন পরে দিব? এটা আমার জানা নাই, কারো জানা থাকলে বলুন যে স্ট্রেপটোকাইনেস যে কোভিড পজিটিভ পেশেন্ট উইথ এমআই স্ট্রেপটোকাইনেস দেওয়া হয়েছে অথবা ডিটেক্টেবল হয়েছে এনাকের কোর্সিন লো মলিকুলার ওয়েট হেপারিন কে এক সপ্তাহে পাবেন আরো বেশি পাবেন নাকি? সেটা এটা স্যার আমার জানা মতে যতগুলো ডিটেলস এর ওয়েবিনারে আমি দেখেছি দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন অ্যান্টিকোয়াগুলেন্ট আফটার স্ট্রেপটোকাইনেস, দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন কোভিড এন্ড নন কোভিড, নাই দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন কোভিড এন্ড নন কোভিড ইন অ্যাক্টিং ইন অ্যাকুট এমআই পোস্ট অ্যাকুট এমআই সেটিং, দেয়ার নো ডিফারেন্স অ্যাজ ইউ ট্রিটিং ইন কোভিড এন্ড নন কোভিড পেশেন্ট। লাইক আমরা মানে 24 আওয়ারস পরে শুরু করতে না কই রেকর্ড মানে যে কারণে সুপারিং দরকার আছে যে ইন্ডিভিশন গুলো অমস্যার বললেন, তাহলে আমরা যে প্রোটোকল আমরা শুরু করি সেভাবেই আমরা শুরু করবো, মানে কোভিড নন কোভিড এখানে কোনো ডিফারেন্স নাই আসলে। আর কারো কোনো কোশ্চেন যদি থাকে চ্যাট বক্সে একটা কোশ্চেন আছে স্যার ডক্টর ইয়াসিন করেছেন। আচ্ছা অ্যাকর্ডিং টু to numerous studies rivaroxaban causes more bleeding and in real practice some of us have found hemoptysis and hematochezia in patient who use rivaroxaban. In that case can we use other drug, for example dabigatran, dabigatran, apixaban? Sir tumra ek ajun bolo. No actually the recommendation is rivaroxaban and we have to assess the bleeding risk also, so if there is a high bleeding risk and those features those we have mentioned that platelet count less than 50,000, INR is more than 1.8 and there is a fibrinogen is more, so in these cases I think anticoagulant should be stopped and there is no guideline regarding dabigatran or apixaban and post discharge pattern. Apixaban is as I also mentioned earlier, apixaban is recommended in hospital patients in Mount Sinai hospital New York recommendation in but post discharge only rivaroxaban and rivaroxaban is recommended so far I could ami o tai nuralamer sathe bolte jacchi je যদি ব্লিডিং টেন্ডেন্সি থাকে তো ওই হেমাটোলজিক্যাল প্যারামিটারগুলো ডিআইসি বা কোভিড ইনডিউড ডিআইসি মডিফাইড ডিআইসি বা আইডিয়াল ডিআইসি না ওই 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 ক্রাইটেরিয়াগুলো দেখবো আমরা, প্ল্যাটিলেট কাউন্ট দেখবো, ডিডিএমআর লেভেল দেখবো, ফিব্রিনোজেন লেভেল দেখবো, এপিটিটি দেখবো, পিটি দেখবো, মিলিগ্রামের জায়গায় 5 মিলিগ্রাম করতে পারি স্যার। কিন্তু আমরা স্যার রিলাই স্টাডি আর্কেট স্টাডিতে যেটা ডাবিগার্ডেন অল দ্য নোয়াক্স নিয়ে করা স্যার সেই স্টাডিতে কিন্তু আমরা দেখেছি স্যার ডাবিগার্ডেনে ব্লিডিং চান্স স্টাডি করে ডাবিগার্ডেন ইজ মোর সেফার দেন আদার টু নোয়াক্স। কিন্তু কোভিড এরিয়াতে বড় স্টাডিগুলো কিন্তু রিভার এখনো বলতে পারছি না কোনো যদি স্টাইল আসে যে ডেবিগাট্রান ইজ সুপিরিয়র টু রিভাক্সাবান তখন আমরা লেখব বা আর ছিলাম আমার মেলে পাঠাই দিন দেওয়া আছে ওখানে কোন রোগী ইউজ করা যাবে না, তারপরে যে রিভারক্স ইউজ করতে হবে যাবে না এগুলো কিন্তু এক্স করার কিন্তু সুযোগ নেই, যেখানে ন্যাশনাল গাইডলাইন রেগুলার আপডেট হচ্ছে এবং এখানে 11 জন খুব এক্সপার্ট লোক আছেন যারা এগুলো কন্টিনিউয়াস মনিটরিং করতেছে। সুতরাং আমাদের দেশের চিকিৎসার ক্ষেত্রে আমাদের গাইডলাইন রেজার সুযোগ কিন্তু কম, সুতরাং সেখানে রিভারক্স ইউজ করার সুযোগ নেই।
Thank you, Shoyuk Patori bhai. I think we are at the end of the presentation. Before going to Radiant Pharmaceuticals, Madhuri sir, just tell few concluding remarks, then I will go to Dr. Murshid. Thank you, Radiant Pharmaceutical, particularly Dr. Murshid and Masood. They give labor, lot of labor to arrange this, though it is small, but very, very fruitful. And all the doctors are brilliant one. They are very frontline heroes nowadays. They are daily they are doing duty, their duty, without considering COVID and non-COVID in the our hospital. So they have contribute lot in the service of the nation. এবং তাদেরকে নিয়ে যে একটা ওয়েবিনার মিটিং অ্যারেঞ্জ করেছে, এই জন্য রেডিয়েন্টকে ধন্যবাদ। তার আগে আমি একটু বলতে চাচ্ছি যে আমি ভুলে যেতে পারি, একটু ডেটটা সেভ করে রাখেন, 28 তারিখ 8টা থেকে 8:30 খুলনা সাউথ পার্ট অফ দ্য বাংলাদেশ অ্যারেঞ্জ এ ওয়েবিনার মিটিং ওয়ার আই এম দ্য কিনোট স্পিকার। সেখানে চুলচিরা সব বিচার হবে, মানে রিসেন্ট আপডেট ম্যানেজমেন্ট অফ কোভিড অ্যান্ড কার্ডিওভাস্কুলার ইম্প্যাক্ট, এটাতে আপনাদের দাওয়াত থাকলো। প্রতিটা স্টুডেন্ট, প্রতি আমার যারা কলিগ, আমার যারা ইয়ে, সবাই দাওয়াত থাকলো, অ্যারেঞ্জ করেছে খুলনা আবু নেসের বিশেষায়িত হাসপাতাল ডক্টর সিনিয়র কনসালটেন্ট ডক্টর কামরুল এটা অ্যারেঞ্জ করেছে। খুবই একটা ভালো উদ্যোগ, রিসেন্ট আপডেট অফ কোভিড ম্যানেজমেন্ট। আমাকে মেডিসিনের অংশটুক দেওয়া হয়েছে এবং তার সাথে আমি বলেছি যে আমি কার্ডিওভাস্কুলার ইম্প্যাক্টটা যোগ করে নেবো। তো ঠিক আছে করেন, একটা একটু বড় হবে লেকচারটা, কিন্তু আমার মনে হয় একবারে আজকে পর্যন্ত যে আপডেট সেটা আমি এই লেকচারে ইনক্লুড করবো, আজকে না 27 তারিখ পর্যন্ত ইনক্লুড থাকবে। সবাইকে এটা দাওয়াত থাকলো। আবার রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালকে ধন্যবাদ জানাচ্ছি, যারা পার্টিসিপেন্ট সফিক দাফর ভাই সবাইকে, এবং আমার প্রিয় ছাত্র সবাইকে আমার অন্তঃস্থল থেকে আমার নূর আলমকে শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।